নমস্কার বন্ধুরা, আজকে আমি আমার ছোট্ট ছাদ বাগান নিয়ে আবার চলে এসেছি। তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে ছুটির দিন, তোমাদের আমি আজকে যে কাজটা দেখাবো সেটা হচ্ছে অ্যাডিনিয়ামের অ্যারাবিকামের একটা প্রজাতি, নাম হচ্ছে র্যাম্বো। এই র্যাম্বো যখন এসেছিল আমার কাছে তখন হার্ডলি 2 থেকে 3 ইঞ্চ এর ডায়ামিটার ছিল। 3 ইঞ্চও নয়, 2 ইঞ্চের বেশি কম হবে। সেটা দেখো 1.5 বছর হয়নি, 1.5 বছরের একটু কম, সেটা হয়ে গেছে 19 ইঞ্চ। তার মানে তোমাদের কনভার্ট করো, তার মানে 1.6-এর কাছাকাছি ফুট। এইটার বিশেষত্ব হচ্ছে অ্যাডেনিয়ামের যে অ্যারাবিকামের যে গাছগুলো থাকে র্যাম্বো প্রজাতির, এর হচ্ছে বিশেষত্ব হচ্ছে এর গুঁড়িগুলো খুব সুন্দর হয়, গুঁড়িগুলো মোটা হয়। আর হচ্ছে অ্যারাবিকামের সব গুঁড়িগুলোই খুব মোটা হয়, এটার হচ্ছে আরও বেশি মোটা। তোমরা গুগলে গিয়ে সার্চ করে দেখতে পারো, এর আরও ভালো ছবি তোমরা পেয়ে যাবে। গাছে প্রচুর ফুল ফোটে, আমার কাছে 2-3টের বেশি ফুল ফোটেনি এখনও। যদিও গাছ ফুল আসার জন্য গাছকে আগে ম্যাচুরিটি হতে হয়, তা আমার মনে হয় এখনও আমাকে পুরোপুরি গাছে একদম ফুল আসতে গেলে আমাকে হয়তো আরও 1 থেকে 1.5 বছর ওয়েট করতে হবে। গাছটা খুব ছোট ছিল যখন আমি এসেছিল আমার কাছে, থাইল্যান্ড থেকে আনানো হয়েছিল। আমি গাছে দেখো, আমি ফাঙ্গিসাইড যে তোমরা নীল রঙে দেখছো, ফাঙ্গিসাইড সাফ লাগিয়ে রেখেছি। গাছটা বৃষ্টির জলে রয়েছে 1 বছরে, 1.5 বছরের মধ্যে গাছটা দেখো যে ছোট্ট থেকে কত মোটা হয়ে গেছে। এই গুঁড়ি আশা করি সামনের বছরে আরও মোটা হবে। পুরোপুরি বৃষ্টির জলে রয়েছে। আমি এতে 0050, তারপর হচ্ছে 05234 ভিটামিন, মোটামুটি যত বা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট সবই দিয়েছি। গাছে 2-1টা ফুল এসেছিল, গাছে এখনও সব গাছে পুরোপুরি ফুল, এই সব ডালে পুরোপুরি ফুল আসেনি। প্রচুর ডাল হয়েছে দেখতে পাচ্ছ তোমরা, যেটা এর জন্য আবার আমাকে কিছু ওয়েট করতে হবে। এর যত পাতা আছে তোমরা দেখতে পাচ্ছ, পাতাগুলো নেই। তোমরা বর্ষাকালে যেহেতু সূর্যের আলো কম থাকে, তোমরা চেষ্টা করো পাতাগুলোকে কেটে দেওয়ার জন্য বা ফেলে দেওয়ার জন্য, গোড়া থেকে একটু রেখে। তাতে কি হবে, গাছে রোদ বেশি পাবে, গাছে রোদ বেশি পেলে গাছে ফুল বেশি আসবে। এবং অনেক দেখবে বাঙালিরা এটা খুব ফলো করে, পাতাগুলো ফেলে দেবে, পাতা যেগুলো বড় পাতা হয়েছে ছোটো ছোটো পাতাগুলো বেরোবে, গাছে ফুল আসবে এবং হচ্ছে তোমার গাছটা আরও দেখতে সুন্দর হয়ে উঠবে। কারণ এরা তো রোদ খুব পছন্দ করে, ফুল সানলাইটে রাখবে। ফুল সানলাইট, অ্যাডিনিয়ামের সমস্ত গাছই ফুল সানলাইট খুব পছন্দ করে। এবং যেহেতু এদের বলা হয় ডেজার্ট রোজ, এর ফুল হচ্ছে নর্মাল পিঙ্ক এবং হোয়াইট। আমার এই ভিডিওতে তোমরা যে লিঙ্ক যেটা আছে ওর মধ্যে, ভিডিওর মধ্যে তুমি দেখবে একটা আমি ভিডিও করেছিলাম জিবিএনকে বলে। এর জিবিএনকে যে ফ্লাওয়ার 1 মিনিটের যে আমি ফুলটাকে পুরোপুরি ভিডিওটা করেছিলাম, সেই একই ফ্লাওয়ার এর মধ্যে থাকে, আলাদা ফুলের কোনো বিশেষত্ব নেই। এর বীজগুলোরও প্রচুর দাম, তোমরা যদি অনলাইন খোঁজো তোমরা দেখতেই পাবে। তবে হ্যাঁ, এর যখন সব গাছে পুরো ব্রাঞ্চে ফুলে যখন ভরে যাবে তখন একে দেখতে সত্যি খুব সুন্দর হয়। আমার কাছে অ্যাডেনিয়ামের র্যাম্বো 2টো আছে। আমি যখন ছোট্ট র্যাম্বো দেখেছিলাম তখন এত ভালো লেগেছিল। তা তোমরা ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক করো, কমেন্ট করো, কিছু জানার থাকলে অবশ্যই লিখো। আমি আমার ছোট্ট বুদ্ধি বলো বা অভিজ্ঞতা দিয়ে যেটুকুন পারি তোমাদের আমি জানাবো। তো আমার সব মিডিয়াই সয়েললেস মিডিয়া এবং হচ্ছে সিন্ডারে করা। তোমরা চেষ্টা করো তোমরাও সিন্ডারে করার জন্য। সিন্ডারে করলে কিন্তু গাছের গ্রোথ খুব ভালো হয় এবং হচ্ছে প্রচুর ফুল হয় বলো, এবং গাছের রুট রট হয় না। কারণ যেটা সবথেকে বড় সমস্যা থাকে আমাদের
যে বাগানিদের যে রুট রট হয়ে যায় সেই জিনিসটা হয় না। সেই জিনিসটা থেকে, কারণ এই গাছগুলো দামি গাছ তো, সেই কারণে তোমরাও সেইভাবে এদের মেনটেন করো। সবাই খুব ভালো থেকো, আজকে আসি।